আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল আওয়ার কুকিং হাউস। আজকে আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব লোভনীয় সুইট অ্যান্ড স্পাইসি কোরিয়ান চিকেন। তো চলুন দেরি না করে দেখে নেই এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। প্রথমে আমরা নিয়েছি 5 থেকে 6টি চিকেন লেগ পিস। আপনারা চাইলে চিকেনের যেকোনো অংশ দিয়ে তৈরি করতে পারেন। তারপর আমরা চিকেনের পিসগুলোকে ছুরি দিয়ে কেটে নেব। চিকেনের পিসগুলো কেটে নিলে চিকেনগুলো তেলে দেওয়ার পর এর ভিতরে ব্লাড থাকলে তা বের হয়ে আসতে পারবে এবং চিকেনগুলো ভালো করে ভাজা হবে। চিকেনগুলো কাটার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ, 3 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা। তারপর চিকেনগুলো ভালো করে মেরিনেট করে নিতে হবে। মেরিনেট করার পর একটি পাত্রে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া অথবা আটা ইউজ করতে পারেন। তারপর মেরিনেট চিকেনগুলো এক এক করে ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। তারপর একটি পাইপ্যানে 2 কাপ পরিমাণ তেল নিয়ে নেব। তেলটি ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে চিকেন লেগ পিসগুলো দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার সময় প্রথমে চুলাটি হাই ফ্লেমে রাখতে হবে, এর ফলে চিকেন এর কোটগুলো শক্ত হয়ে চিকেনের সাথে লেগে যাবে। তারপর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে যাতে চিকেনগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। তারপর চিকেনগুলোর এক পাশ লাল হয়ে আসলে অপর পাশে উল্টিয়ে দেব। এখানে চিকেনটি আমাদের 2 বার ভেজে নিতে হবে, তাই 2 থেকে 3 মিনিট ভাজার পর চুলে থেকে চিকেনটি নামিয়ে নিতে হবে। চুলে থেকে নামানোর পর চিকেনটি 2 থেকে 3 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপর দ্বিতীয়বার কম আঁচে চিকেনটিকে আবার 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আবার চিকেনটি চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর অন্য একটি পাত্রে দিয়ে নেব 1.5 চামচ তেল। তেলটি গরম হলে দিয়ে দেব 1.5 চামচ রসুন কুচি। রসুনগুলো হালকা লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 3 চামচ পরিমাণ টমেটো সস, 3 চামচ চিলি সস, 3 চামচ পরিমাণ সুগার সিরাপ। আপনারা চাইলে সুগার সিরাপ এর পরিবর্তে চিনি অথবা মধু ব্যবহার করতে পারেন। সবগুলো উপাদান দেওয়ার পর চুলার আঁচটা একেবারে কমিয়ে রেখে হালকা নেড়েচেড়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। তারপর চিকেনগুলোর সাথে সসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর থেকে চিকেনটি চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় সুইট অ্যান্ড স্পাইসি কোরিয়ান চিকেন। আশা করি আমাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।